আজব এক কাপড় পরিষ্কার করার মেশিন এলো বাংলাদেশে। দেখেন স্বপন ভাই, এটা কি আজব কেন ভাই? ভাই পোর্টেবল আজব এক ওয়াশিং মেশিন চলে আসছে বাংলাদেশে, যেটা হচ্ছে কি আপনার বাচ্চাদের জন্য সবচাইতে প্রয়োজনীয় একটা জিনিস। আচ্ছা। আর এটার মধ্যে আপনার এই মেশিনে হ্যাঁ, এই মেশিনে কাপড় ধুবেন, এই মেশিনে আবার কাপড় শুকাবেন। ওরে ভাই, কাপড় এরকম করে মানে কাচতাছে? এই যে কাপড় কাচতেছে, কষ্টের দিন শেষ। কষ্টের দিন শেষ। আচ্ছা আজব ওয়াশিং মেশিন, এক মেশিনই কাপড় ধোয়া, এক মেশিনই আবার কাপড় শুকানো। ভাই, এই ছোট মেশিনে আবার কাপড় ধুয়ে শুকাবে? হ্যাঁ, কেমনে এই সম্ভব? মেশিনই হবে। কি কোন? এই যে এই মেশিনে কাপড় কাচবে, এই মেশিনে আবার শুকাবো। আর আচ্ছা। এটা কিন্তু পোর্টেবল। পোর্টেবল। পোর্টেবল হচ্ছে কি ভাইয়া, আমরা অনেকেই অনেক সময় ঢাকার ভিতরে অনেক সময় বেড়াতে যাই না। হ্যাঁ, এটা কিন্তু আপনার পোর্টেবল হওয়ার কারণে আপনি যে কোনো জায়গায় নিতে চাইলে সেটা নিতে পারবেন। ভাই এটা কি হইলো? এই যে ছোট হয়ে গেল। ছোট হয়ে গেল? হ্যাঁ, কি এখন কর? আপনি এটা এইভাবে হাতে ধরে নেন না, নিতে পারবেন। আবার আচ্ছা। যদি চান আপনার ব্যাগের মধ্যে নিতে চাইলে সেটা নিতে পারবেন। ভাই বাচ্চাদের, আমরা অনেক সময় ঢাকার বাইরে যাই না, হ্যাঁ। ঢাকার বাড়িতে বেড়াতে গেলে তখন সাথে বাচ্চা যখন নিয়ে যাই আমরা, তখন বাচ্চারা কিন্তু দৈনিক 10 থেকে 12 বার, মানে দেখা যায় ঘন্টায় 10 থেকে 12 বার প্রস্রাব করে। প্রস্রাব করে? হ্যাঁ, তখন এই প্রস্রাবটা যখন করে তখন কাপড় মানে কাচতে এবং শুকাইতে অনেক ঝামেলার একটা বিষয়। আচ্ছা। আর আপনি এই একটা ওয়াশিং মেশিন যদি সাথে থাকে, সেই ক্ষেত্রে একই মেশিনে কাপড় কাচতে পারবেন। দেখেন কিভাবে আবার এই মেশিনে আবার কাপড় শুকাই ফেলতে পারবেন। আবার এটা শুকাবে? হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে সাবান দিছেন, হুম। পানি দিছেন, হ্যাঁ। এগুলো আবার বের করবে কেমনে? একবারে ইজি প্রসেসে। আচ্ছা। এই যে দেখেন, এইখানে ড্রেনের লাইন দেওয়া আছে ভাইয়া। লাইন দেওয়া আছে? এই যে আচ্ছা। এইটা যখন আপনি কাপড়টা কাঁচা বা কাপড় কাচবেন, কাচার পরে আপনার এই জিনিসটা একদম ইজি ভাবে আপনি পানিটা ফেলে দিতে পারবেন। আচ্ছা। কিভাবে আমি আপনাদেরকে দেখাই দিই। এখানে দেখেন ড্রেনের লাইন দেওয়া আছে না? দেওয়া আছে। এই যে সাথে আমরা পাইপ দিয়ে দেবো, পাইপ দেওয়া আছে। পাইপ দেওয়া থাকবে। হ্যাঁ, যখন কাপড় কাচা শেষ, হ্যাঁ। তখন এই পাইপটা আপনি এখান দিয়ে এটা ভিতরে ঢুকায় দেন না। আচ্ছা আচ্ছা। এখন আপনি ড্রেনের লাইনের সাথে অথবা একটা বাকেট সাইডে যদি দিতে চান, সেটা মানে রেখে দিবেন, এই পাইপটা পানিটা ওখানে জমবে। আচ্ছা, আমরা প্র্যাকটিক্যালি দেখাবো। আচ্ছা আচ্ছা। আগে এটা কাপড় কাচতে দেন। ওকে ভাই, এটা খালি কি ছোটদের কাপড় চোপড়ই? অনেক এটা কাপড়? ছোট বাচ্চাদের জন্য, মিনি বাবুদের জন্য যারা আছে তাদের জন্য এটা নেওয়ার জন্য একদম একটা সঠিক উপযোগী একটা প্রোডাক্ট। আচ্ছা, এটা তো বাচ্চাদের দেখালেন, বাচ্চাদের জন্য। এটা বড়দের নাই ভাই? এই যে ও, বড়দের আছে? বড়দের আছে। বা এটার মধ্যে কি 6 কেজি 800 গ্রাম পর্যন্ত কাপড় দিতে পারবেন। 6 কেজি 800 গ্রাম? 6 কেজি 800 গ্রাম পর্যন্ত একসাথে? এই ওয়াশিং মেশিনে কাপড় কাচবেন। এই যে দেখেন, এই যে ও, এখানে কাপড় কাচবেন, আচ্ছা, এখানে শুকাবেন। ভাই দেখাবেন না? এই যে দেখাবো তো, দেখেন। আচ্ছা। এখানে আমি পাউডার, এখানে কিন্তু পানি দিয়ে দিয়েছি ভাইয়া। পানি আছে? হ্যাঁ, এখানে যে পানি দিয়ে দিছি। কয় কেজি দেওয়া যাবে? আমি আজকে আপনাদেরকে দুইটা কাপড়, দুইটা মানে প্যান্ট আর শার্ট আমি দেখাই দেবো। আচ্ছা আচ্ছা। এখানে দেখেন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিছি ভাই। আচ্ছা আচ্ছা। এখানে আমি সুইচ দিয়ে দেবো আর পাউডার দিয়ে দিই। পানি কি বালতিতে দিতে হবে? হ্যাঁ, পানি বালতিতেও দিতে চান সেটা দিতে পারবেন। আর যদি আপনি ড্রেনের লাইন বা পাইপের লাইন যদি বেসিং এর সাথে বা আপনি কিচেনে ওরকম সেটআপ করে নিতে চান, হ্যাঁ। সেই পাইপের ব্যবস্থা দিয়ে দিছে কোম্পানি। এই যে আচ্ছা আচ্ছা। এক পাইপ দিয়ে আপনার পানি ইন করবেন, আরেক দিক দিয়ে আপনার হচ্ছে এটা সাথে আচ্ছা, মানে আপনাদের যে আছে কি বলে ট্যাঙ্কি, হ্যাঁ, ওই ট্যাঙ্কির লাইন যদি করে নেন তাহলে আর এই যে পাইপ দেখছেন? বালতিতে দিতে হবে না। না, আমি আপনাদেরকে আজকে কাপড় কাচা দেখাইলো। এই যে দেখেন, এখানে হচ্ছে যে ওয়াশিং পাউডারগুলো দিয়ে দিচ্ছি, আপনারা যেটা দিতে চান ওটা দিয়ে ওয়াশ করতে পারবেন। আর কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আচ্ছা ভাই, এই যে দেখেন কি ঘূর্ণিঝড়, মেশিন কি চালু হয়ে গেছে? ঘূর্ণিঝড়। আচ্ছা দেখি, দেখেন। আচ্ছা ওকে, সুইচ দিলেই দেখেন এই যে ঘূর্ণিঝড় দেখেন। শুরু হয়ে গেছে। ওয়াও, আচ্ছা দেখেন ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। এই যে দেখেন, এই এখন এই কাপড় শুধু- এটার মধ্যে কাচবো। আচ্ছা, এই যে দেখছেন, এটা আমার পরনের গেঞ্জি দেখেন। আচ্ছা, এই যে দেখেন। 3 দিন ধরে ঠিক করে কাপড় চোপড় ধুই না ভাই। মানে কষ্টের দিন শেষ। কষ্টের দিন শেষ ভাই, টাকা থাকলে বুয়া পাওয়া যায় না ভাই। আচ্ছা, এই শীতের সময় কাপড় কাচা যে কি কষ্টের একটা ঝামেলার কাজ, কষ্ট, অনেক কষ্ট। যে না আছে লোকজন তারা বুঝে ভাই। ব্যাচেলর যারা আছে, ভাই বোন আছে, অনেকে আপুরা আছে, হোস্টেলে থাকে, তাদের জন্য একটা প্রয়োজনীয় জিনিস এটা। আচ্ছা, এই মেশিনের মধ্যে কাপড় কাচবেন, এই মেশিনে আবার শুকাই ফেলতে পারবেন। দেখেন এই পাশে কাপড় শুকাবে, হ্যাঁ। সরি এই পাশে কাপড় ধুবে। এই দেখেন কি অবস্থা, দেখেন অটোমেটিক ভাই, অনেক ময়লা ছিল কাপড়। ময়লা দেখেন কি অবস্থা। ওয়াও, এই দেখেন, এইখানে কাপড় ধুবে, আবার এখানে কিন্তু শুকাবে। এই যে দেখেন, এই মেশিনের মধ্যে আমি আবার কাপড় শুকাবে। সর্বোচ্চ সময় লাগবে 5 মিনিট। 5 মিনিট। হ্যাঁ, এইটা কিন্তু ডিজাইনটা দেখেন। প্রথমে আমি আপনাদেরকে একটু Wow. ডিজাইনটার ব্যাপার বলি। খুবই চমৎকার। একদম অস্থির একটা ডিজাইন, ওকে। যেটার গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পেয়ে যাবেন। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আচ্ছা। 5 বছরের মধ্যে যদি এনি প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর আচ্ছা। আজকে আমরা দেখাচ্ছি রহমান এন্টারপ্রাইজ থেকে এই সব ধরনের যত কিচেনের অ্যাক্সেসরিজ বা আপনার ঘরের প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে, আমাদের এখানে সর্বনিম্ন প্রাইসে এবং ভালো জিনিসটাই পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই কাপড়টা কাঁচা হচ্ছে ঢাকনা এই যে দেখেন দেখা যাবে তো? এই যে আচ্ছা একটু হাত দেওয়া যাবে? হ্যাঁ না হাত দিতে কাপড় কাচতে তো এখানে তো ঘূর্ণিঝড় চলতেছে। ও এইটা কাপড়টারে হ্যাঁ। আপনার আশ্রাবে আশ্রাবে ভিতরে যত ময়লা আছে সম্পূর্ণ এটারে বের করে ফেলবে। এই কাপড়টাকে আমি আবার এইখানের মধ্যে শুকাবো। আচ্ছা। ভাই আমার বাচ্চার কাপড় যেটা আছে সেটা আমি আপনাদেরকে আগে একটু ভাই দেখাই। এইটা যে ছোট করলেন আবার হ্যাঁ। একটু দেখান তো। কোনটা ছোট যে করলেন কেমনে জানি? এই আবার দেখাই দেব দাঁড়ান। এই যে আচ্ছা। এই মেশিনটা এই দেখেন। আপনি যেইভাবে এখান থেকে চাইলে এইভাবে ছোট করে চাপ দিয়ে নিয়ে যেতে পারবেন। দেখেন এটা খালি দিবেন আবার এটা নিবেন ব্যাগের মধ্যে নিয়ে খালি চলে যাবেন। চমৎকার না ভাই? ও রে খুব চমৎকার। ভাই, কালার কিন্তু 3টা কালার। এইটা ভালো লাগছে দেখেই কিন্তু আবার দেখাতে বলছি। হ্যাঁ এইটা আচ্ছা। কিন্তু আপনার মানে বললাম না বাচ্চাদের খুবই একটা মানে প্রয়োজনীয় খুবই, জিনিস। আচ্ছা, অনেক আচ্ছা। সময় ভাই এই শীতকালে ছোট বাচ্চা যাদের আছে তারা কিন্তু পানি থেকে মানে ঠান্ডা থেকে দূরে থাকতে যায়, কারণ কি বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে। হ্যাঁ, হ্যাঁ। আর আপনি এই ওয়াশিং মেশিনের মাধ্যমে আপনি এখানে কাপড় কাচতে পারবেন। রেগুলার দৈনিক যে কাপড়গুলো আছে সেগুলো আপনি বাচ্চার সবগুলো ধুতে পারবেন এবং শুকিয়ে ফেলতে পারবেন। আচ্ছা, এই আচ্ছা। যে শীতকাল শুরু হয়ে গেছে সূর্যের দেখা নাই, নাই সূর্যের দেখা নাই। আচ্ছা। এখন কাপড় তো শুকাইবে। বাচ্চা প্রতিদিন কি এগুলো কি বড় মানুষ না হলে একটা বুঝ বান দেওয়া যায়। বাচ্চাদের কি কাপড় চোপড় কি আপনি আধোয়া রাখতে পারবেন? না, না, ঘরে তো দুর্গন্ধ ভরে যাবে। হ্যাঁ। আপনার ওয়াশিং মেশিন থাকলে সেটা করতে পারবেন আপনি। আচ্ছা 10 ভাই মিনিটে আপনি তো চাপা মারতাছেন না আবার? না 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 চাপা না ভাই, লাইভে পরীক্ষা। এই যে দেখেন দেখি শুকায় দাঁড়ান, কেমনে? এই যে দেখেন এনে কাপড় কাচ্ছি না ভাই দেখেন আর এই মেশিন আজকে শুকামু। দাঁড়ান কঠিন স্পিড। এখানে শুকামু, দাঁড়ান এনে এটা বন্ধ করে দিলাম। আচ্ছা আর একদম সম্পূর্ণ টাচ কিন্তু ভাই। এই শীতের মধ্যে ভাই পানিতে হাত দিতে যে বিরক্ত লাগে কঠিন ভাই। আবার লাইটও আছে? লাইটও আছে। Wow! ভিতরে ময়লা কত ঢুকেছে সেটা আপনি দেখতে পারবেন। আচ্ছা, আচ্ছা। আর এখানে কিন্তু এটা লাগানোর সিস্টেম আমি আপনাদেরকে দেখাই দেব। আচ্ছা, আচ্ছা। এই যে দেখেন এই কাপড়গুলো আমি এখানে দিয়ে দেব। আচ্ছা ধরেন এইটার মধ্যে হচ্ছে দিয়ে দিলাম। এখানে আচ্ছা। দিয়ে দিলাম, দেখছেন এই যে Okay. সবগুলা কাপড়। আর এটা কিন্তু আপনার মিনিট সিস্টেম আছে। আচ্ছা। 5 মিনিট 2 মিনিট 4 মিনিট যা আছে সব দিতে পারবেন। ওকে ভাই এখন- আরেকটা কথা শোভন ভাই। হ্যাঁ ভাই। এখন ধরেন এটার মধ্যে ধুইলাম হ্যাঁ আবার এটার মধ্যে শুকাইলাম, হ্যাঁ। তাহলে তো দর্শক বলবে তাহলে তো দুইটা কিনতে হইব। কেন দুইটা কিনতে হবে? তাইলে? আমি আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য একটাতে কাপড় ওয়াশ করলাম আর একটাতে শুকাবেন দেখানোর জন্য আমি আপনাদেরকে মানে বুঝাই দেওয়ার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। Okay. আমি আপনাদেরকে কিভাবে সেটআপ করবেন সেটাও দেখাই দিব। আচ্ছা, আচ্ছা। আচ্ছা এখানে হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ টাচ সিস্টেম ভাইয়া। Touch system। অনেকে আছে এটাতে চাপাচাপি করতে থাকে। হ্যাঁ। এটা চাপাচাপির কোনো জিনিস না, এটা সম্পূর্ণ টাচ। Okay. এখানে ধরবেন, ধরার সাথে সাথে কানেকশন চলে আসবে। দেখেন চলে আসবে। আচ্ছা এই যে দেখেন চলে এখন আসে। এখানে কাজে ও রে। একবার বামে ঘুরবে একবার ডানে ঘুরবে। আচ্ছা। দেখছেন কত মানে সুন্দর পানিগুলো ফেলে দিচ্ছে। এই আই হাই রে ভাই জানেন সর্বনাশ হয়ে গেছে। দেখছেন ও। এই যে ড্রেনের লাইন কিসের জন্য বলছে এটা কিন্তু আটকে রাখবেন। তাহলে ভাই ড্রেনের লাইন দেন। দিচ্ছি তো ভাই। আচ্ছা আচ্ছা এই যে এই ড্রেনের লাইনটা দাও তো এই ড্রেনের লাইন দেন, বালতি দেন, সব দেখাব আজকে। আজকে সম্পূর্ণ দেখাই দেবো। এই যে ফোমটা দেওয়ার কারণ এইখানে হচ্ছে কি আপনি এটা দিয়ে দিবেন। আচ্ছা লাইন দিয়ে এই দিক দিয়ে জাস্ট খালি পড়ে যাবে পানিটা, ময়লা পানি ওখান থেকে চলে যাচ্ছে। দেখছেন এই ময়লা পানিটা পড়ে যাবে। আচ্ছা এই যে দেখেন ভাই কাপড় দেখছেন? এটা কি চায়না মেশিন? এটা চায়না। এগোর মাথায় এত বুদ্ধি। চায়না এগোর মাথায় এত বুদ্ধি এবং আমাদের জীবনটাকে কত সহজ করে দিচ্ছে সেটা আচ্ছা। বুঝতে হবে আপনার। আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখেন এই মেশিনে আমি আপনাদেরকে একটু শুকাইতে দিচ্ছি আর এটাও এখানে দেখাই দিব। ভাই এটাও শুকাক তেলে। হ্যাঁ শুকাবো। এই যে এখানে দেখেন দেখেন এই যে এইভাবে শুকাচ্ছে। মানে এখন অনেকে এক বলতে পারে মেশিনে কাপড় ধুবেন আবার এক মেশিনে শুকাবেন, আবার এটা ছোটও করা যায়। দেখেন ওয়াও। এখন অনেকে বলতে পারেন যে ভাই হ্যাঁ। এই মেশিন আমি আপনাদেরকে যখন হচ্ছিল গিয়ে এই কারেন্ট বিল হ্যাঁ সারা মাস ইউজ করব, কারেন্ট বিল আমার কত টাকা আসতে পারে? হ্যাঁ সারা মাস ইউজ করবেন মাত্র 250 টাকা। সারা এই মাস? বড়টা। কি কোন? হ্যাঁ বড়টা। আর এটাতে আপনার কি কি ধুইতে পারবেন সেটা বলে দেই। হ্যাঁ বড়দের জামা কাপড় মানে প্যান্ট শার্ট গেঞ্জি 3 পিস, বাসার যত চাদর কম্বল যারা ধুবেন সবই ধুইতে পারবেন এই মেশিনে। আচ্ছা, আর আচ্ছা। এটা কিন্তু দেখেন আমি এখানে লক করে দেওয়ার সাথে সাথে আচ্ছা একটু এই মেশিনটা স্ট্যান্ড করে দেব। দেখি দেখি এই যে এই দেখেন এখানে কিন্তু কাপড়গুলো ধোয়া হইলো, হ্যাঁ ওয়াশ করে জাস্ট খালি এখানে দেখেন এই যে দিয়ে দিলাম। এখন এটা শুকাবে, আমরা দেখবো যে স্বপন ভাইয়ের কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা। ওকে ভাই এই যে দেখেন এখানে আমি কাপড় দিয়ে দিছি না, দিয়ে দিছেন। এটা আটকায় দিলাম। আটকে দেওয়ার পর হ্যাঁ। এইখানে দেখেন আপনার মিনিট দেওয়া আছে। যখন আপনি কাপড়টা ওয়াশ করবেন আচ্ছা। 5 মিনিট 10 মিনিট 15 মিনিট। ওকে ঠিক আছে এটা হচ্ছে নরমাল যেগুলি প্যান্ট শার্ট 3 পিস হ্যাঁ। এটার জন্য হলো এই 5 10 15 মিনিট। আচ্ছা। যখন আপনি ভারী জিনিস ওয়াশ করবেন যেমন চাদর, বিছানার চাদর, গিলাপ কাভার অথবা কম্বল, তখন এটার জন্য আপনাকে ইউজ করতে হবে এই যে দেখেন সোকিং টাইম যেটা হচ্ছে 10 15 20 মিনিট। আচ্ছা হ্যাঁ আর আমরা যেহেতু জামা দিয়েছি সেক্ষেত্রে আমরা এটাকে 5 মিনিট সরি এইখানে যে 5 মিনিট দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা এই যে দেখেন ওকে দেখেন আমাদের কিন্তু হচ্ছে ভাই। ভাই কি কি শুরু হয়ে গেছে? এই যে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ওর নিজের কাজ ও নিজে করতেছে। আমাদের কিন্তু কমেন্টেরও বন্যা বয়ে যাচ্ছে, প্রচুর মানুষ কমেন্ট করতেছে। আমরা কিছু কমেন্ট পড়বো। মোহাম্মদ
শামিম ভাই বলতেছে আমি আসি ভাই, থ্যাংক ইউ সো মাচ। নাসরিন খানম আপু বলতেছে প্রাইস একটু কত? বন্ধ করে দিলাম। আচ্ছা বন্ধ কেন? একটু বন্ধ করে দেই, একটু দেখাবো ভিউয়ার্সদের। আচ্ছা আচ্ছা লাইভ যেহেতু। ও মোহাম্মদ জিসান ভাই বলতেছে দাম কত? রিমা আক্তার বলতেছে অর্ডার করতে চাই। রফিক আহমেদ ভাই বলতেছে ছোটটার প্রাইস কত? মোহাম্মদ শুভ খান বলতেছে চাইনা মাল যাবে 3 দিন। আসলেই না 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 ভাই, এটা বাচ্চাদের জন্য আপনার দেখা যায় 4-5 বছর অনায়াসে ইউজ করবেন। আচ্ছা আচ্ছা এই যে দেখেন শুকাই গেছে 40% শুকাইছে, মাত্র সময় দিছি 2 মিনিট। আচ্ছা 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 আমাকে আরেকটু সময় দেন। এটাতে কাপড় শুকাইতে লাগবে সর্বোচ্চ সময় 10 মিনিট। 10 মিনিট, মাত্র 10 মিনিট। আচ্ছা আচ্ছা এখানে দেখেন প্রত্যেকটা কাপড় 40% শুকিয়ে চলে আসছে। ওয়াও দেখছেন? আরো সময় দেন না। এখানে দেখেন যে পানিটা বের হচ্ছে কিসের এটা? এই তো পানিটা বের এই হচ্ছে মেশিনের কারণে। আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা দেখাই মাথা সরান। এই আচ্ছা এবার চালু দিয়ে দেন একটু শুকায়। হ্যাঁ চালু করে দিচ্ছি আমি। এই যে এখানে এটা কিন্তু সম্পূর্ণ টাচ। Touch। এখানে ধরবেন, হ্যাঁ। এটা চাপ দেওয়ার সাথে সাথে এই যে দেখেন ওর নিজের কাজ নিজে করতেছে। ওরে এখন কিন্তু শুকাইতেছে। হ্যাঁ আচ্ছা ধরা তো যায় না বাপ রে বাপ। কি ধরা যায় না? আচ্ছা ওর নিজের আপনার এখানে ঝড় চলতেছে তো, ঝড় ঝড় চলতেছে ঝড় দেখেন এই ঝড়। যে। আচ্ছা দিয়ে দিবেন জাস্ট ওরে। এখন আচ্ছা অনেকে বলতে পারেন ভাই এই মেশিনটা যখন আমি বাসার যত 4-5 জন আমাদের মেম্বার, হ্যাঁ। তখন আমাদের কাপড় চোপড় তো অনেক হয়। হ্যাঁ আমরা কি আর এটার আশাকে বসে থাকবো? আমার মানে কাপড় শুকানোর জন্য আমার বেশি পরিমাণে জায়গা বা স্পেস দরকার, বা অথবা আপনার কাছে কোনো স্ট্যান্ড আছে কিনা হ্যাঁ। কাপড় শুকানোর জন্য আমরা 100 বছরের গ্যারান্টি এসকেবি ব্র্যান্ডের স্টেনলেস স্টিলের ড্রাই হ্যাঙ্গার দেখাবো আপনাদের। আবার হ্যাঙ্গারও আছে। আচ্ছা 100 বছরের গ্যারান্টি। আচ্ছা। জং মরিচা পড়াইতে পারলে ডাবল টাকা জরিমানা আমরা দিব। Okay। আমি তো দিব সাথে সাথে রহমান এন্টারপ্রাইজ সাথে থাকবে আচ্ছা আপনার। আচ্ছা ওকে এটা হচ্ছে এখানে 100 দেখেন, বছরের গ্যারান্টি। এটা হচ্ছে কাপড় শুকাচ্ছে। হ্যাঁ আর এটার মধ্যেও কিন্তু এটা খোলা যাবে। হ্যাঁ খুলেন না, এটা খুলেন। ও, খুললে- এই দেখেন না ম্যাজিকটা দেখেন, খুললে এটা বন্ধ হয়ে খোলার যায়? সাথে সাথে কিন্তু এটা বন্ধ হয়ে গেছে। দেখছেন? বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আবার যখন দিয়ে দিবেন অটোমেটিক। অটোমেটিক অটোমেটিক। আচ্ছা আচ্ছা কেউ যদি ভাই এই প্রোডাক্টগুলি অনেকেরই আছে ভাই আমি নিজের জন্য নিব, অথবা আমার বোন আছে বা আমার ভাগ্নি আছে, অথবা আমার হচ্ছে নিজের বাসার জন্য ছোট বাচ্চা আছে, তাদের জন্য আমি একটা গিফট করতে চাই, সেই ক্ষেত্রে আপনার নেওয়ার প্রসেসটা কি? হ্যাঁ। অবশ্যই ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে, এবং ঢাকার বাইরে হলে কুরিয়ার মাধ্যমে আমরা দিয়ে দিব। Okay। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, সেই ক্ষেত্রে 64 জেলার সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন আমরা নিজেরা ডেলিভারি ম্যান দিয়ে আপনার বাসা স্থানে একদম পৌঁছে দিব। ওকে আচ্ছা এর মধ্যে বলে দেব যে কোন ভাই বোনেরা আমাদের লাইভটা দেখছেন কোন জেলা থেকে। আমরা দেখতে চাই যে কোন জেলার মানুষ আমাদের লাইভগুলা বেশি দেখেন। এই যে, আপনারা কমেন্ট করতে থাকেন, ভিতরে আসেন। আপনাদের জেলার নামটা বলবেন প্লিজ। এই যে ওকে এইটা হচ্ছে লোকে ভাই, যেটা অনেকে আছে যে ভাই আমি একসাথে 5 কেজি 7 কেজি পরিমাণে কাপড় চোপড় শুকাবো, অনেক শুকাবে। কাপড় চোপড়। হ্যাঁ, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আমার তো এটা শুকাইতে অনেক সময় লেগে যাবে। আচ্ছা, আচ্ছা। আমার বারান্দা আমি কাপড় শুকানোর জন্য স্ট্যান্ড চাচ্ছি। ওকে 100 বছর গ্যারান্টি, 100 বছর। 100 বছর। জং আচ্ছা, মরিচা দেখেন। পড়াইতে পারলে সম্পূর্ণ টাকা ফেরত। এই যে ম্যাগনেটটা আপনার- দেন তো। এই যে আপনার- এটাতে আপনার জং মরিচা পড়লে সম্পূর্ণ ডাবল টাকা রিটার্ন আমরা দিয়ে দিব আপনাদের। এটার মধ্যে ক্লিপ করে শুকাতে পারবেন, হ্যাঙ্গার করে শুকাতে পারবেন। আপনি যেভাবে খুশি সেভাবে চান, এটার ভিতরে আচ্ছা। দাঁড়ায় থাকতে পারবেন। এটা ওকে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, আমাদের পরিচিত ব্র্যান্ড এসকেবি। ওকে পরিচিত ভাই, ব্র্যান্ড যেটা হচ্ছে এটা এসকেবি কি ব্র্যান্ড। এটা এত বড় জিনিস ভাই ঘরে বা কিভাবে রাখবে? জং ধরবো, এই যে ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে নেন না। আচ্ছা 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 যদি চুমুক ধরতো তাহলে জং যদি ধরতো তাহলে কিন্তু ম্যাগনেট ধরতো ভাইয়া। ভাই এত বড় জিনিস কেমনে রাখবে? ভাঁজ করে ছোট করে রাখবেন, একটু- কাপড় শুকানো একটু শেষ। দেখেন না। একবারে ইজি প্রসেসে। ও এই যে রে। দেন, এইখানে শুধু দিবেন ভাই। মানে- মানে ঝামেলা ভাবতে পারেন, হ্যাঁ ঘরের চিপা মানে দরজা আছে না, এই দেখেন দরজার পাশনে এই যে পিছনে আছে না, এটা রেখে এইভাবে দিতে খাড়া পারবেন। করে রেখে দেন না। ও রে আর যারা এর চাইতে হেভি চাচ্ছেন যে ভাই আমার হেভি প্রোডাক্ট চাই, ভালো মানের চাই, তাদের জন্য আছে এসকেবি আচ্ছা। 304 গ্রেড আছে। আরো হেভি আছে। এই যে এটা দেখেন। যদি 100 বছর দেই, এটা দিব আপনার 200 বছর। আচ্ছা আচ্ছা প্রোডাক্ট দেখছেন আপনি? দেখেন ভাই এত মজবুত। আপনি এটার মধ্যে জাজিম কম্বল যেখানে যা আছে, ল্যাপ তোষক জামা কাপড় জিন্স প্যান্ট সব কিছু দিতে পারবেন, চাদর টাদর দেখি সব। দেখি ভাই আপনি সরে যান একটু দেখি। এই দেখেন প্রোডাক্টটা দেখেন, এইটার মধ্যে পুরা লেপ তোষক কম্বল যা আছে সব দিয়ে দিতে পারবেন। একদম দেখেন নন ম্যাগনেট, নন নন ম্যাগনেট ম্যাগনেট এসএস। এখানে আপনি কাপড় চোপড় 3 পিস শার্ট জামা কাপড় সব দিতে পারেন, পাশাপাশি অনেক সময় মই হিসাবে কাজ করতে পারবেন। দেখেন, অনেক এটা কিন্তু মজবুত। আপনি এইভাবে ধরে রেখে হ্যাঁ। এক পাশে এখানে দাঁড়ায় থেকে এটার উপর ময়ের মতন কাজ করতে পারবেন। দেখেন, এটার দেখেন। উপরে আমি আপনাদেরকে একটু জাস্ট ওয়েটটা দেখায় দেই হ্যাঁ। যে ওয়েটের কি অবস্থা, ওকে ওয়েটের কি অবস্থা। আচ্ছা এই যে আচ্ছা, দেখেন, দেখেন এটার উপরে দেখেন, এইটা কিন্তু এটার ভাই উপরে দাঁড়াও, কিন্তু দাঁড়াও, এটা দাঁড়াও, দাঁড়াবে। জুতা নিয়ে অসুবিধা দাঁড়াও। এটা দেখেন, এটার উপরে আপনি বললাম না 100 বছর না, এটার জন্য 200 বছর গ্যারান্টি। 200 জং বছরের মরিচা গ্যারান্টি। পড়লে সম্পূর্ণ গাড়ি ভাড়া সহ টাকা ফেরত আমরা দিয়ে দেব। দেখেন কি অবস্থা। আচ্ছা তাইলে এটার দাম তো একবার বলে দেন।
এটা ধামাকা অফার থাকবে ভাই, যারাই নিতে চান অবশ্যই আমাদেরকে খুবই সীমিত সময়ের জন্য নিতে পারবেন। কারণ এই শীতকালে এই প্রোডাক্টগুলি আমাদের কিন্তু অনেক চাহিদা থাকে, সেই ক্ষেত্রে দাম অনেক হাই রেঞ্জ থাকে, তখন আমরা এই দাম দিতে পারবো না ভাই। এটা তো শুকানো শেষ এটা না, দেখি কাপড় কেমনে শুকাইলো। ওরে একদম শুকায় শেষ, ওরে একদম শুকায় শেষ। এখানে কিন্তু আপনি মিনিট দেওয়ার সিস্টেম আছে দেখেন। আচ্ছা মানে 80% শুকাইছে, 80% এই দেখেন, এই যে এখানে হচ্ছে লোক আপনার 6 কেজি 800 গ্রাম পর্যন্ত সর্বোচ্চ দিতে পারবে কাপড় দেওয়া যাবে। আচ্ছা এখানে মিনিট দেওয়া আছে 1 মিনিট 2 মিনিট 3 মিনিট 4 মিনিট 5 মিনিট, ঠিক আছে। এই যে দেখেন আবার মিনিট দেওয়ার সাথে সাথে আরো চিপলাইতেছে, আবারও চিপলাইতেছে। আর এটা হচ্ছে এখানে সিস্টেম দেখেন, এখানে হচ্ছে সফট, নরমাল, ড্রেন। আচ্ছা এটা হচ্ছে সফট কাপড় অথবা নরমাল কাপড়ের জন্য, ওকে এটা দিয়ে দিবেন ফাংশনটা। আর এই ড্রেনটা হচ্ছে কিসের জন্য, এই যে ওয়াশের যে পানিটা আছে না, এই পানি যে নরমাল যে ময়লা পানিটা, এই পানিটা আপনার এই যে এখানে দেখেন এটা কিন্তু ওয়াটার, এখানে লেখাই আছে ইনলেট, ওয়াটার ইনলেট, হ্যাঁ এইটা আবার এখানে লেখা আছে আউট নাকি ইনলেট। এখানে যখন আপনি পানি কি বারবার দিতে পারবেন না, আপনার যদি বেসিং এ বা আপনি কিচেনে সব সময় যদি রেখে দেওয়ার জন্য সিস্টেম করে নেন, এখানে পাইপ দেওয়া আছে, এই যে আচ্ছা স্টোরেজ পাইপ দেওয়া আছে। আমি আপনাদেরকে একটু দেখায় দিই, দেখেন এই যে, হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ এই পাইপটা যদি আপনি একবার এখানে সেটআপ করে দেন, এখান দিয়ে পানিটা ইন করে এখানে জমা হবে। আবার যদি চান যে ভাই আমার হুইল পাউডার আমি এখানে একবার সেটআপ করে দিব, সেখান থেকে আমি এখান থেকে বারবার হুইল পাউডার দিতে পারবো না, সেখানে এটা কিন্তু সিস্টেম দেওয়া আছে। এই যে এখানে হুইল পাউডার দিয়ে দিবেন, এখানে হুইল পাউডারটা আপনি পরিমাণ মতন একবার ভরে রেখে দিবেন, হয়ে গেলে অটোমেটিকলি এটা আপনার শেষ হয়ে গেলে সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। আর এটার কিন্তু আপনার ওয়ারেন্টি থাকবে 5 বছরের। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ ফ্রিতে আমরা সার্ভিস করে দিব ভাইয়া। ওকে ভাই কাপড়টা শুকাইছে নাকি একটু ঝাড়া দিয়ে দেখাবেন? দেখাবো, হ্যাঁ। এটা তো আমরা টাইমই দিলেন না, আর একটু টাইম দেওয়া লাগছিল তো। এটা আমি তো আপনাদেরকে ভুলেই গেছি। আচ্ছা আমরা দামগুলো তো বলে দেব, অনেকে দাম জিজ্ঞেস করতেছেন। আচ্ছা মোহাম্মদ জিসান বলতেছে স্বেচ্ছাকান্দি থেকে দেখতেছি, এই দেখেন দেখছেন একদম পুরো ঝরঝরা 80%। আসলে কিন্তু শীতের দিনে বাচ্চারা কিন্তু বারবার প্রস্রাব করে, এরকম একটা মেশিন থাকলে দেখেন যদি শীতের দিনে রোদ না উঠে তারপরে মোটামুটি 80% শুকানো যাবে এই মেশিনের মধ্যে। 100% কাপড় কাচতে গেলে ভাই এই হাড্ডি হুড্ডি অনেকের মা বোনদের অনেকেরই এগুলি হাড্ডি হুড্ডিতে ব্যথা আছে। আমার ভাই কোমরের সমস্যা, এরকম কোমরের সমস্যা। আবার টাকা থাকলে বোয়া পাওয়া যায় না, টাইম মতন বোয়া আসে না, একটা ঝামেলার বিষয়। আপনি একটা ওয়াশিং মেশিন থাকলে আপনি দৈনিক যে কাজগুলো আছে আপনার সময় মতন করে নিতে পারবেন। আচ্ছা ভাই আরেকটু দেখি এটা। আচ্ছা এটা অনেকে বলতে পারেন যে ভাই এই ওয়াশিং মেশিনটা আমার ইউজ করলে কত টাকা আসতে পারে? বড়টাই বলেন 250 টাকা, ছোটটা যদি ইউজ করি সেই ক্ষেত্রে আপনার কত টাকা বিল আসতে পারে? আচ্ছা দেখেন কি সুন্দর জোস, দেখেন এই দেখেন এইভাবে দেখেন অনেক ময়লা দেখছেন কি কালো হয়ে গেছে, পানি একদম কালো হয়ে গেছে। এইটা যদি ইউজ করেন সারা দিন সারা মাস 30 দিন মাত্র 80 টাকা কারেন্ট বিল। হুদাসি খালি 80 টাকা কারেন্ট বিল, কি কোন? হ্যাঁ চায়নার তো ভাই। আপনার চায়নার মানে মানুষগুলা মানে যারা আছে এই প্রোডাক্টগুলি তৈরি করে তারা আমাদের মানে জীবনটাকে খুব সহজ করে ফেলছে। আচ্ছা আর কারো কাছে যেতে হবে না, প্লাস আপনার হলো সাধ্যের মতো দামও দিয়ে দিয়েছে, যেটা আপনার মনে চাইলে নিতে পারবেন। এবং হচ্ছে হলো কেউ যদি মনে চায় যে না ভাই আমি একটা নিব, আমার ভাই অথবা বোনের জন্য একটা নিব, তারাও নিতে পারবেন। আজকে কিন্তু আমরা একটা ধামাকা অফার দিব এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব। আচ্ছা দেখেন আমি আবার দেখাই, এটার মধ্যে কিন্তু কাপড় কাঁচা হবে, হ্যাঁ আবার এটার মধ্যে শুকাতে পারবেন। আর একটা মেশিনে কিন্তু শুকিয়ে দেখানো হয়েছে। আবার একটু ছেড়ে দেন, এটা ছেড়ে দেব। আচ্ছা একটা ছেড়ে একটু দেখাই ফাইনালি ভাই বলে দেই এই জিনিসটা কখন আপনি কিভাবে ইউজ করবেন বা সেটআপ করবেন। এই যে দেখেন এই জিনিসটা আপনার সম্পূর্ণ ইনটেক যখন প্যাকেট থাকবে পোর্টেবল এরকম থাকবে, হ্যাঁ এরকম থাকবে। যখন আপনি কাপড় কাচবেন তখন আর এটা লাগানোর প্রয়োজন নেই। আচ্ছা এইখানে হচ্ছে পানিটা এই পর্যন্ত দাগ পরিমাণ দিয়ে দিবেন, এই দাগ পরিমাণ পর্যন্ত দিয়ে দিবেন। যখন পানি অতিরিক্ত বেশি দিয়ে দিবেন তখন কিন্তু আপনার দেখা যাবে এই যে ঘূর্ণিঝড়ের কারণে পানি সব উপর দিকে চলে আসবে। আচ্ছা এই মেজারমেন্ট দিয়ে দিয়েছে। আর এটা কাপড় কাচার জন্য, যখন আপনি কাপড় কাচানোর পর ওয়াশ মানে শুকাবেন ড্রাই করবেন তখন আপনার এখানে 3টা লক দেওয়া আছে। এই নেটটা এটা 1 2 3 ওকে, এখানেও 3টা গ্রুপ দেওয়া আছে, এটা লাগিয়ে দিতে হবে 2 3। আমি একটা করে লাগায় দেখেন নাহলে বুঝবেন না। এই যে এখানে চাপ দিবেন, এই যে লেগে যাচ্ছে দেখছেন। আচ্ছা এইটা এই যে এখন হচ্ছে শুকাবে। আচ্ছা বুঝতে পারছেন, লক হয়ে গেছে। আচ্ছা এখন হচ্ছে ছোট যখন পরিমাণে কাপড় বেশি হবে তখন এই যে পার্টটা আছে না, এই যে নিচে আরেকটা পার্ট আছে কিন্তু এটা উঁচু করে নিতে পারবেন। ওরে বাপ রে দেখছেন কি সুন্দর আধুনিক না ভাই, খুব আধুনিক। এখন আপনার জিনিসটা দেখেন না কি সুন্দর, ঘরে এক সাইডে রেখে দেন না, কেউ বুঝতে পারবে না যে এটা কি ওয়াশিং মেশিন না অন্য কিছু। আপনার আজব জিনিস। তারপরে শুকাবে কেন আরেকবার একটু দেখাই। এই যে যখন শুকাবেন ওটা দেন কাপড় দেন, যখন কাপড় শুকাবেন তখন হচ্ছে কি আপনার এইখানে এই লাইনটা দিয়ে দিবেন। এই যে এখানে কিন্তু লাইন দিয়ে দিয়েছে। আচ্ছা লাইন আছে, লাইন দেওয়ার সিস্টেম হচ্ছে যে এখানে
ওকে আচ্ছা হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা এখানে হচ্ছে এখানে চাপ দিয়ে এখানে টাচ করে দিবেন, টাচ করলাম। আচ্ছা ওখানে ওটা ঘুরবে আর শুকাবে। আচ্ছা দেন ভাই এটাই তো শুকাচ্ছে না, কাজ হচ্ছে? হ্যাঁ এটা শুকাচ্ছে, এটা শুকাচ্ছে, আমরা দেখাবো কাপড়গুলা শুকানোর পরে কি হয় কেমনে কি। আচ্ছা এই দেখেন ঘোরা শুরু করে দিছে, আরো শুকাবো। এই যে দেখেন, এই দেখেন কাপড়গুলা দিয়ে দিলে আর ছাড়বেন, আর এখানে যে কাপড় হলো চিপড়ায় একদম শুকায় ফেলবে, পানিটা ঝরিয়ে দিবে। একবার বামে ঘুরবে একবার ডানে ঘুরবে। আচ্ছা আচ্ছা এটার ভিতরে যেখানে পানি আছে সম্পূর্ণ চিপড়াবে, চিপড়ায় একদম ড্রাই করে 80% পর্যন্ত ছেড়ে দিবে, বাকিটা হচ্ছে আপনি ওকে। অনেকেই দাম জানতে চাচ্ছে, ওয়াশিং মেশিন ছোটটা 4250 টাকা বলছে, এটা কি ঠিক আছে? কি 4250 টাকা কমেন্টে বলছে, কমেন্টে বলছে। হ্যাঁ যেটার প্রাইস থাকবে আজকে ধামাকা অফার, এটা রেগুলার প্রাইস হচ্ছিল ভাই 6500 টাকা। আচ্ছা আজকে আমরা রাসেল ভাইয়ের উপলক্ষে এবং চ্যানেলের উপলক্ষে আমরা একটা ধামাকা অফার দিব, যারা নিতে চান 15 দিনের জন্য। আচ্ছা এরপর এক পিসও আমরা দিতে পারবো। আচ্ছা আচ্ছা 15 দিনের জন্য যে প্রাইসটা থাকবে এটা একদম ধামাকা। এটার প্রাইস থাকবে রেগুলার 6500, আজকে আমরা দেব একদম 4500 টাকা। ও কাছাকাছি বলছিলেন ভাই, 4500 টাকা বলছিলেন হচ্ছে সাজ্জাদ শেখ। আচ্ছা উনি ভাই হ্যাঁ 4500 টাকা। এটা হলো ওয়াশিং মেশিনের প্লাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমরা বহন করব। আচ্ছা আচ্ছা ঢাকার ভিতরে হোক অথবা ঢাকার বাইরে হোক সম্পূর্ণ ডেলিভারি চার্জ আমরা বহন করব। এবং এই ওয়াশিং মেশিন যারা চাচ্ছেন যে ভাই বড় সাইজের, এই যেটা কোম্পানিটা দেখবেন না, হ্যাঁ ভীষণ, ও আমাদের দেশি দেখেন একদম নাম্বার 1 ব্র্যান্ড, প্লাস এটা কোয়ালিটি ভালো। আচ্ছা এটা এখানে সবকিছু টাইম টেম্পারেচার দেওয়ার পর এখানে আটকায় দেবেন না, একদম ফ্রিজের মতো। ভাই এটার মধ্যে যে শুকাইলেন এটা দেখান, এই যে দেখি কাপড়গুলা কি রকম শুকাইছে। আচ্ছা আচ্ছা দেখি এটা ঝাড়া দেন তো। ও শেষ মানে 85% শুকাই গেছে। শেষ ভাই। ওদিকে দেখেন, ওদিকে গায়ে দিতে চান, দেখেন গায়ে দিতে চান, আমি এখন গায়ে দিতে পারবো। এখন গায়ে দিলেই শুকাই যাবে বাকিটা। আচ্ছা আচ্ছা তো এটার প্রাইস বলতে পারেন পরিষ্কার তো ভালোই হইছে। এই যে ভাই ময়লাটা দেখবেন না, এখানে পানিটা দেখছেন কি অবস্থা হইছে, কালো হয়ে গেছে দেখছেন। এই দেন পানি, এই দেন পানি তো একদম ময়লা হয়ে গেছে। দাঁড়ান আমি দেখাই দেন, আচ্ছা পানি দেখছেন কি অবস্থা, একদম কালো হয়ে গেছে। ওকে ভাই এই বড়টার দাম কত? এই বড়টার প্রাইস হচ্ছিল কি আপনার রেগুলার প্রাইস হচ্ছিল 19500 টাকা। 19500, হ্যাঁ আমরা আজকে দিব ধামাকা অফারে মাত্র 19000 টাকা। 19000 টাকা এই ওয়াশিং মেশিন, বড়টা ভীষণ ব্র্যান্ডের। হ্যাঁ ভীষণ ব্র্যান্ডের। আচ্ছা 19000 টাকা হলে এটা নিতে পারবেন। আচ্ছা ভাই আমাদের যে হ্যাঙ্গারগুলো দেখালেন, হ্যাঙ্গারের প্রাইস ভাই এটা কি আরো ডিসকাউন্ট দিয়ে দিমু? আরো দেওয়া সম্ভব? এটার মূল্য রাখবো ধামাকা অফারে, যারা নিতে চান মাত্র 17300 টাকা, ফুল এন্ড ফাইনাল। 2000 টাকা কমে গেছে একবার। এটা আপনার জন্য পড়ছি না, আজকে 15 দিনের জন্য দিব। এটা তো রেগুলার প্রাইস 19500, 15 দিনের মধ্যে যারা নেবেন 17300। 17300 হ্যাঁ ওকে। কাপড় কাচবেন একটা, শুকাবেন আরেকটা। ওকে আচ্ছা আর ছোটগুলো হচ্ছে 4500। 4500 টাকা হলে নিতে পারবেন আপনারা। ওয়াশিং মেশিন তাও কালার হবে কয়টা? তিনটা কালার হবে। এসকেবি ব্র্যান্ডের যেটা র‍্যাক, এই যেটা 100 বছরের গ্যারান্টি। আচ্ছা এটার এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এটা মানে নরমালটা। আচ্ছা আর হেভিটা? যারা হেভিটা যদি নিতে চান মাত্র 3500 টাকা। 3500 এটা মাত্র টাকা অফার মূল্য। আবার ওকে। প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে দিবেন। আচ্ছা। যারা নিতে চান অবশ্যই প্রোডাক্টগুলো অবশ্যই কোয়ালিটি দেখে নিন। এই যে দেখেন হেভিটা, ভাই ওয়েট কি দেখছেন? এই হেভিটা হচ্ছে মাত্র 3500 টাকা। 3500 টাকা। যারাই চান যে ভাই আমি একটা ওয়াশিং মেশিন আর একটা হচ্ছে গিয়ে এই একটা রেক নিতে চাই, তারা খুবই দ্রুত অর্ডার করতে চাইলে নিতে পারেন। অবশ্যই মাত্র 15 দিনের জন্য অফার। ওকে ঢাকার বাইরে কিভাবে নিবে? মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর দিয়ে দিবেন। এই যে আমাদের বিকাশ নাম্বার, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। 1000 টাকার বিনিময়ে বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিয়ে দিবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। আর যারা ঢাকার মধ্যে আছেন, যারা সরাসরি দোকান আসতে চান, তারা এই ঠিকানায় চলে আসবেন। ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলির প্রথম দোকানটায়। কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বারগুলি দেওয়া থাকবে সেই নাম্বারগুলিতে আপনি নিউ মার্কেটের কাছে এসে আমাদের ফোন দিলে আমরাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না ভাই। আপনার না লাগলেও প্রোডাক্টগুলি আরেকজনের যদি প্রয়োজন হয় এই শেয়ারের মাধ্যমে ওনার উপকৃত হবে। ওকে তো সবাই ভালো থাকবেন, যারা লাইভে ছিলেন এতক্ষণ আমাদের কষ্ট করে লাইভটা দেখলেন। এখন মাগরিবের আজান দিবে, সবাই নামাজ পড়বেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।